তার কারণ তখন আমার মাথায় তো আগুন জ্বলতো রীতিমতো। আর তুমি তো জানো যে ও কিভাবে কথাগুলো বলতো, একজন ইনোসেন্ট মানুষের মতো বলতো, যাতে যাতে মানে বিশ্বাস না করে আর কোনো উপায় নেই। তাছাড়া দোষে গুণে তো আমি একজন সাধারণ মানুষ, আর এটা আমার স্বভাবেরই অঙ্গ। তুমি তো জানো যে আমি যাকে ভালোবাসবো তাকে আমি সন্দেহ করব, আর আমি তো আমার এই দোষের কথা কোনোদিন তোমার কাছে লুকিয়ে রাখিনি, স্বীকার করেছি। তুমি ঠান্ডা মাথায় একটা কথা বলো কঙ্কাবতী, যদি আমি আজ থেকে তোমায় সন্দেহ করা বন্ধ করে খুশি হবে তুমি? তোমার মনে হবে না যে আমি বোধহয় তোমায় অ্যাটেনশন দিচ্ছি না? না, কখনো মনে হবে না। এগুলো আসলে তোমার অজুহাত, আবার নতুন করে একই কথা বলছো। হ্যাঁ, মনে হবে কঙ্কাবতী, কারণ তুমি এই ধরনটাকেই ভালোবেসেছো। কে বলেছে তোমাকে আমি ভালোবাসি? খুব কনফিডেন্স না তোমার? একদিন যেদিন সারা জীবনের মতন ছেড়ে চলে যাব, সেদিন বুঝতে পারবে, সেদিন প্রমাণ করে দিয়ে যাবো যে আমি তোমার ভালোবাসি। সেই দিনটা আসবে বলছো পৃথিবীতে? হ্যাঁ, আসতেই পারে। এই তো আমার জীবনে যদি আসতে পারে, তোমার জীবনে আসতে পারবে না কেন? কারণ তুমি অনেক কিছু সহ্য করতে পারো, আর আমি সেগুলো সহ্য করতে পারি না, সেটা তুমি জানো না? কেন? আমার কি চারটে হাত, চারটে পা, দুটো মাথা, বা তোমার কি কিছু কম আছে নাকি যে তুমি সহ্য করতে পারো না আমি সহ্য করতে পারি? আসলে মামনি তো আমায় খুব আহ্লাদে মানুষ করেছে, আর তুমি তো নিজেও সেটা জানো। তাহলে এখন বলছো কেন যে আমি সব সহ্য করতে পারি? হ্যাঁ, ভাবছি তুমি এখন কি সুন্দর ঠান্ডা হয়ে আমার সামনে দাঁড়িয়ে, অথচ কিছুক্ষণ আগে কত বড় একটা ঘটনা ঘটে গেল। হ্যাঁ, অত বড় একটা ঘটনা ঘটে গেছে বলেই আমি যথেষ্ট খুশি কঙ্কাবতী। তুমি যে ওই রনির মুখোশটা সবার সামনে ছিঁড়ে ফেলে দিতে পেরেছো, তার জন্য আমি প্রচন্ড খুশি। আর শোনো, আমি তোমায় যতটা সন্দেহ করি তার চেয়েও আমার বেশি চিন্তা হয় যে অন্য লোকেরা, এই বাড়ির অন্য লোকেরা তোমায় নিয়ে সন্দেহ করে বলে। কারণ আমাদের বাড়ির লোকেরা তো তোমার খুদ ধরার জন্য উঠে পড়ে লেগে আছে। ওরা তোমার দোষ খোঁজার অপেক্ষায় থাকে, আর আমি ওদের মুখটাই বন্ধ করতে চাই। ওদের মুখ বন্ধ করা অত সোজা না। তুমি ভেবো না যে এরপরে আর ওরা আমার কোনো দোষ খুঁজবে না। ওরা আবার আমার দোষ খুঁজবে, আবার আমাকে নানাভাবে ফাঁসানোর চেষ্টা করবে। মানে আমি আর মামুনি এই বাড়ির সবার জন্য চিরশত্রু হয়ে গেছি। সেটাই তো তোমায় জয় করতে হবে কঙ্কাবতী। আর